Style. Style is the answer to everything. A fresh way to approach a dull or dangerous thing. সো আমরা এখন তৈরি করছি আরেকটা নতুন বাইক, যেটা বুলেট ইলেক্ট্রা 2012 মডেল। সো এটার মধ্যে কমপ্লিট মডিফিকেশন হতে যাচ্ছে। অ্যান্ড স্পেশাল থিং হলো এটা একদম স্টক থাকবে, যেটা আমাদের স্টক বাইক আছে ওইরকমই। আর কাস্টমারের মেইন ডিমান্ড হলো আমাদের ক্রোম বেশি চাই, মানে যেখানে যেখানে ক্রোম আছে ওখানে একদম ক্রোম চাই কাস্টমারের। অ্যান্ড আমরা করেছি ইঞ্জিন বাফিং, যেটা একদম একদম ফেস দেখা যাবে এরকম বাফিং আমরা করেছি দুটো সাইড, ঠিক আছে। ওটার মধ্যে অনেক কালার, মানে কালার হয়েছে, পুরো চেসিস কালার, পুরো বাইক কালার হবে। সো এটা তৈরি হতে যাচ্ছে আমাদের এখানে। তোমাদের যদি কারোর দরকার পড়ে আসতে পারো, বাইকের সোয়াল আগারতলা। অ্যান্ড সব কিছু এটার কমপ্লিট চেঞ্জ হতে যাচ্ছে, একদম শোকার থেকে ধরে উইল থেকে ধরে আমরা আপডেট দিতে থাকবো তোমাকে। এটার পুরো চেঞ্জ হতে যাচ্ছে, একদম নিউ ভার্সনে আমরা ক্রিয়েট করতে যাচ্ছি, যে নিউ একদম বুলেটে কীরকম হয় ওইরকম করে চলছে। অ্যাকচুয়ালি এটা 2012 মডেল, তো এটা একদম নিউ ভার্সনে আমরা তৈরি করবো। তো দেখতে থাকো আমাদের ভিডিও। তো আমাদের কাজ চলছে, এখন বাজে রাত্রি 11:30 নাগাদ। সো আমাদের কাজ চলছে, কারণ কালকে আমাদের এই যে বাইক ডেলিভারি করতেই হবে। সো এটা অ্যাকচুয়ালি বেজিং লাগানো হয়ে গেছে আমাদের বুলেট 350। সো আর বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে আমাদের কাজ কমপ্লিট। সো কমপ্লিট হলে আমি আবার লোকটা পুরো দেখিয়ে দেবো কীরকম লাগছে সেটা। সো পিছনের হুইল লাগানো কমপ্লিট হয়ে গেছে, সামনের হুইল অ্যান্ড বাকি কাজ আমরা করে নেব। সো দেখতে থাকো ভিডিও। ওয়ার্ক একদম ডান হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে আজকে। যে কালার কোয়ালিটি দেখতে পাচ্ছ আমাদের, অ্যান্ড সব কিছু হ্যাজার্ড সব ইনস্টল হয়ে গেছে আমাদের, অ্যালং উইথ দ্য সাইলেন্সার। এটা শার্ক আছে। সো এটা দেখতে পাচ্ছ ওভারলুক। স্টিকার্সও আমাদের 3D স্টিকার্স, রয়্যাল এনফিল্ডের যেরকম হয় স্টিকার্স। অ্যান্ড আরেকটা জিনিস অ্যাড করেছি আমরা এটার মধ্যে, যে ফগ লাইটস, এটা ব্লিঙ্কিং অ্যান্ড অ্যালং উইথ দ্য হেডলাইটস মাইনাস ফুল রিং। এটা 110 ওয়াটসের 8GG। তো এটা হলো বাইক।